যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা আমার সাথে যারা যুক্ত রয়েছে চ্যানেলে বা হোমিওপ্যাথি নিয়ে যারা পড়াশোনা করছে তাদের বোঝানোর জন্য, জানানোর জন্য এবং অ্যাকুট একটি কেস সেটা জানার জন্য দীর্ঘ 22 বছর ধরে যে চেম্বারে আমি চিকিৎসা করছি সেই চেম্বারে বসে আজকে এই ভিডিওটি করছি। যে অ্যাকুট কেস, যখন এই পেশেন্টের, এই বাচ্চাটি জ্বর সর্দি কাশিতে ভুগছিল, তাই তো, জ্বর সর্দি কাশিতে ভুগছিল এবং এই জ্বর সর্দি কাশিতে ভোগার জন্য ওকে অন্যান্য যে প্যাথি সেই চিকিৎসা করানো হয়, তাতে প্রচুর ওষুধপত্র এখানে লেখা রয়েছে, সেই ওষুধপত্র তাকে খেতে হয়। কিন্তু খাবার পরেও যখন কমে না, তারপরে কিন্তু আমার কাছে নিয়ে আসে। পেশেন্ট কিন্তু আমারই পেশেন্ট, সেই সময় আমার চেম্বার খোলা ছিল না, তার জন্য অন্য জায়গায় দেখাতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই সময় দাঁড়িয়ে থেকে তার না কমার ফলে আমার এখানে যখন উপস্থিত হয়, আমি তাকে কতগুলি সিমটমস জিজ্ঞাসা করি এবং তার পরিপ্রেক্ষিতে ওকে যে ওষুধ দিই তাতেই কিন্তু ওর সেই সময়ের যে কাশি, জ্বর, সর্দি এগুলি কমে যায়। এখন এই যে কাশি, জ্বর, সর্দি নিয়ে যখন আসে, সেই সময় অ্যাকুট কন্ডিশনে অনেক কিছু জিজ্ঞাসা করতে হয় না, বিরাট কেস টেকিং করতে হয় না, তখন অ্যাকুট কন্ডিশনে যা আসবে সেটাই আমাকে ওষুধ দিতে হবে। সেই সময় ওর যে জ্বর ছিল, সেই জ্বর এবং যে প্রচণ্ড কাশি, যা অন্য প্যাথির এত ওষুধপত্র খাইয়েও কমেনি, সেই ক্ষেত্রে ওকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ওর জল পিপাসা আছে কি নেই। সেই সময় জল পিপাসা ছিল, একদম জল পিপাসা ছিল। তোমার তো জল পিপাসা ছিল না, বলো, ছিল জল পিপাসা? একদম জল খেতে ইচ্ছা, কোনো কিছু খেতে চাইছিল না, খিদে ছিল না, জল পিপাসা ছিল না এবং কাশি প্রচণ্ড ছিল এবং তার সাথে জ্বর ছিল, আর তার সাথে হচ্ছে কি ছিল, বমি ভাব ছিল, কিন্তু বমি হচ্ছিল না, সবসময় একটা নসিয়াটিক টেন্ডেন্সি, বমি ভাব ছিল এবং জিভটা ছিল একদম ক্লিন, পরিষ্কার জিভ ছিল, আর একটু শীত ভাব ছিল, ঠান্ডা লাগছে বলছে। শুধু এইটুকুনির উপরে দাঁড়িয়ে থেকে সেই সময় ওকে প্রেসক্রিপশন করেছিলাম ইপিকাক, এবং এই ওষুধ খেয়ে ওর কি উপকার হয়েছিল? ও মানে একদিন পরে সুস্থ হয়ে গেছিল। সেদিনকে তো তুমি যেটা রাত্রিবেলা আমাকে ফোন করে, অনেকটা কমে গেছিল, 4 ভাগে 1 ভাগ কমেছিল অনেকটাই, কাশিটা একটু কমেছিল আর খিদেটা আস্তে আস্তে বলছিল যে মা খিদে পাচ্ছে, তবে একটু জলও খাচ্ছিল, আস্তে আস্তে ওর সর্দি কাশি কফ সবই তারপরে একদমই কমে গেছে 2-4 দিনের মধ্যে, কমে গেছে, শেষ হতে একদমই সুস্থ হয়ে গেছে। থ্যাংক ইউ। তোমার ভিডিওটা ছেড়ে দেবো এবার, সবাই দেখবে, কি বলো তুমি? হ্যাঁ ঠিক আছে, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ধন্যবাদ।